फ्रेंड्स गुड आफ्टरनून एंड वेलकम बैक टू माई चैनल मिष्टि बंग जुटी। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমি পায়েল। আজকে আমি তোমাদেরকে দেখাতে এসেছি নেচার সত্যি কতটা সুন্দর দেখতে লাগে, এটা তোমাদের সঙ্গে না শেয়ার করে আমি পারলাম না। আমি এখানে এসে তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে আমার শান্তি হবে না, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো অপূর্ব অপূর্ব দৃশ্যটা, সূর্যোদয়ের শেষ মুহূর্ত আর পাহাড়, সমুদ্র, নদী। দেখো তোমরা শুধু দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও। দেখো সূর্যটা কত সুন্দর অস্ত যাচ্ছে, আর নিচের এই সাইডের সিনারিটা দেখো একদম পুরো সবুজে সবুজে ঘেরা। দেখো আর একটা নদী যাচ্ছে। নেচার ইজ সো বিউটিফুল, সত্যি মানে নেচারের সঙ্গে আর কোনো কিছু তুলনা করা যায় না। একটা জিনিস আমি তোমাদেরকে দেখাবো, এই দেখো আমরা এতটা উঁচু জায়গায় আছি বলে দেখো এখান থেকে ওই দূরে দেখো বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, তার পাশে দেখো দেখা যাচ্ছে পাহাড়। কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না ক্যামেরা, হ্যাঁ বোঝা যাচ্ছে। দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, দেখো উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, তারপর দেখা যাচ্ছে বিল্ডিং, বড় বড় বিল্ডিং। ওটা একটা হচ্ছে আলাদা টাউনশিপ। আর এই যে চলে যাচ্ছে রাস্তাটা, দেখো গাড়ি যাচ্ছে। আর ওই দেখো ওটা হচ্ছে অ্যাটমিক রিসার্চ সেন্টার। বুঝতে পারছো কত দূর বিস্তৃত? এই দেখো তারের খুঁটি পোতা আছে, এটা অনেক অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আর এইটা হচ্ছে সামনেটা হচ্ছে মেন গেট দেখা যাচ্ছে। আর এখানে দেখো চাষের জমি আছে। এটা একটা খাল টাইপেরই বলতে পারো, খাল বা নদী আমি ঠিক জানি না, তবে এটা এখান থেকে একদম লম্বাভাবে অনেক দূর পর্যন্ত চলে গেছে। দেখো বন্ধুরা, তোমরা শুধু দেখো আকাশটা পুরো লাল হয়ে আছে, সূর্য অস্ত যাচ্ছে, সামনে পাহাড়। প্রকৃতির কাছে আর কোনো কিছু লাগে না। এখানে যে চাষের জমিটা তোমরা দেখতে পাচ্ছ, তো এইখানে ধান চাষ হয়, কিন্তু তাহলেও ধান গাছগুলো আমাদের পশ্চিমবাংলার মতো ধান গাছের মতো অতটাও উঁচু হয় না। এখানে ছোট ছোট অবস্থাতেই ধান পেকে যায়। যখন এখানে ফসল হবে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব। আর এখন তো ফসল পাকে না, এখন সবে গাছ বসানো হয়েছে। তো এই জায়গাটা আমিও ফার্স্ট টাইম এলাম। দেখো কতটা শুধু উঁচুতে অবস্থান করছে এই জায়গাটা। দেখো পুরো গম্বুজের মতো এই জায়গাটা, এটা একটা নতুন ব্রিজ, কতটা গম্বুজের মতো অংশ উঠে গেছে দেখো। আর তলায় পুরো পুরো জঙ্গল। আস্তে আস্তে দেখো তোমাদেরকে দেখাতে এত মানে চোখ হয়ে যাচ্ছে। দেখো আস্তে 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 কমছে। দেখো আস্তে আস্তে আর একটুখানি আছে, দেখো একটুখানি আছে, এতটাই হাওয়া দিচ্ছে আমি উল্টে যাচ্ছি। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো
তো এইটুকুই তোমাদেরকে দেখানো ছিল যে সূর্যটা কিভাবে অস্ত যাচ্ছে, মেঘের আড়ালে কিভাবে চলে গেল। তো যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন যদি ভিডিও তোমরা পেতে চাও তো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। তো দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং সদা সর্বদা হাসি মুখে থাকবে। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের একটি ভিডিও।